হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম মুজাফর ডট হেলথ কেয়ারে। আমাদের আজকের বিষয় কাশি হলে যে খাবারগুলো খাবেন না। শীতের সময় কম বেশি সবারই কাশি হয়, রাতে ঘুমের বিঘ্ন ঘটায় শুকনো কাশি। ডাক্তাররা তো অবশ্যই দেখাবেনই, তবে কাশির কারণ যদি ঠান্ডা লাগা বা দূষণ হয় তাহলে শুধু সিরাপে কাজ হবে না। বিজ্ঞানীরা বলেছেন কাশি হলে কিছু খাবারও নিয়ন্ত্রণ করতে হবে। প্রক্রিয়াজাত খাবার প্রক্রিয়াজাত খাবার কাশি চলাকালীন একেবারেই ঠিক নয়। কাশি বাড়বে। ব্রেড, পাস্তা, বেকড খাবার, চিপস বা সুগারি ডেসার্টে কাশি বাড়ে। শাকসবজি ও পুষ্টিকর খাবারে মন দিন, বিশেষ করে ভিটামিন সি যে খাবারে রয়েছে। ডিহাইড্রেশন কাশি হলে গলা শুকনো একেবারেই রাখা ঠিক নয়। চিকিৎসকরা বলেছেন তরল খাবার যেমন স্যুপ খেতে পারেন। দুধ কাশি হলে অনেকেই বলেন গরম দুধ খেতে গলায় আরাম হয় ঠিকই, কিন্তু একই সঙ্গে দুধ ফুসফুস ও মিউকাস প্রোডাকশন বাড়িয়ে দেয়। কাশি হলে তাই দুধ এড়িয়ে যাওয়াই ভালো। টক জাতীয় ফল যাতে সাইট্রিক অ্যাসিড রয়েছে কাশি হলে খেতে নিষেধ করেছেন চিকিৎসকরা। সাইট্রিক অ্যাসিড গলায় সংক্রমণ ঘটায় ও কফ বাড়িয়ে দেয়। এই ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার আসে প্লিজ লাইক করবেন। আপনি কি স্বাস্থ্য সম্পর্কিত প্রতিদিন আপডেট নিউজ পেতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনে পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।